So thank you once again. It's a very pleasure to have you in this session. As I mentioned earlier in the classes, that this important IS, in fact, the IS 8 is one of the most important ISs, according to my view. This is accounting, International Accounting Standard 8. And the content of the IS is basically the accounting policies, change in the accounting estimate and error. And I have mentioned here the practical approach. I mean, just I will try to cover some practical aspects as well. So the objective of the IS 8 is to select and apply the accounting policies, the first objective. Then how to account for the change in the accounting policies. Accounting policy apni niye nilen, erpore accounting policy jodi change ashe tahole kibhabe recording rakhben, accounting treatment ki hobe. Then how to account for the change in the accounting estimates. Accounting estimate change hole ki hoy, that is also important. And the fourth one, the how to correct error in the previous reporting period. Agar bochore jodi kono bhul hoy sheitake kibhabe apni address korben thik korben. That is also very, very important here. So, ekhane ekta slide ami one yete abar korechi amra hocche je IS 8 objective is like that. The IS 8 accounting policies, change in the accounting estimates and error. Ekhane tinta part basic part ache. Seta basic part hocche first of all the accounting policies and the changes, then obviously change in the accounting estimates. And accounting error, accounting policy estimate ebong error eglo kintu ami ekhon bolbo ekhane ashbe jodi apnara eta janen. So the objective of IS 8 is basically to make it a comparable. Dhoren apni goto bochorer goto period e kono bhul korechen, sei bhul ta jodi apni continue koren tahole kintu ebochor correction goto bochor bhul. হ্যাঁ, গত বছর ক্লাসিফিকেশন করেছেন হয়তো কোন একটা নন কারেন্ট অ্যাসেট, এবার সেটা কারেন্ট অ্যাসেট দেখিয়েছেন, অথবা গত বছরের ইনভেন্টরি ভ্যালুয়েশন মেথড ছিল হচ্ছে ধরেন ফিফো, আপনি এবছর ওয়েটেড অ্যাভারেজ করেছেন। সো এই যে ইরিলেভেন্ট, মানে যখন আপনি এই কাজগুলো করছেন তখন কম্পারেবিলিটিতে প্রবলেম হয়, রিলেভেন্স হয়ে অনেক সময় ইরিলেভেন্স হয়ে যায় এবং রিলায়েবিলিটি শর্ট হয়। দ্যাটস ওয়াই আপনার আইএস 8 এইগুলোর থেকে বেরিয়ে আসার পদ্ধতি আপনাদেরকে বলবে, যদি ভুল হয়েও যায়, যদি এস্টিমেট চেঞ্জ হয়, অ্যাকাউন্টিং পলিসি চেঞ্জ হয়, হোয়াট শুড উই ডু ইজ প্রেসক্রাইব বাই দ্য আইএস 8 ইজ ওয়ান অফ দ্য ওল্ডেস্ট আইএস অ্যাকর্ডিং টু দ্য মানে আইএএসসি, আইএসসির আন্ডারে ছিল, পরে আইএসবি এটাকে অ্যাডাপ্ট করেছে লাইক দ্য আদার্স আইএসএস অ্যাজ ওয়েল। সো এখানে অ্যাকাউন্টিং পলিসির ভিতরে রিলেভেন্ট আইএস আর ম্যান্ডেটরি, when there is no relevant IS, apply judgment in with the IS framework. Jodi dhoren apni accounting policy to normally hocche je apni jeto IS compliant company, IS apply korben, so IS relevant IS follow korben. Ekhon jodi emon hoy je accounting policy nite je emon kichu topics aslo, emon kichu issue aslo je gulo ache IS e clearly bolar nai, tokhon kintu apnake bola hoyeche apnar judgment apply korben in line with the IS framework, but accounting framework by IFRS framework. একই কথা এখন IFRS framework আছে, IS framework অনুযায়ী আপনাকে কিন্তু এটা বেস্ট জাজমেন্ট অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাইড কনসিস্টেন্টলি, এক এক বছর এক একটা করা যাবে না। এবছর আমি স্টেট লাইন অফ ডেপ্রিসিয়েশন মেথড নিলাম, পরের বছর সাম অফ ইয়ার ডিজিট মেথড, তারপরে হচ্ছে ডাবল ডিক্লাইনিং মেথড, ইজ নট অ্যালাউড। ইউ শুড ফলো এ কনসিস্টেন্টলি সেম পলিসি, এবং কোন যদি পলিসি চেঞ্জ করতে হয় সেই জন্য কিন্তু অ্যাকাউন্টিং এর প্রিভিয়াস ইয়ারের ডেটাগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে রিলেভেন্ট জায়গাতে। সো দিস ইজ দ্য অ্যাকাউন্টিং পলিসি। এন্ড দেন অবভিয়াসলি দ্য সেকেন্ড ইজ অ্যাকাউন্টিং এস্টিমেট, হোয়াট ইজ দ্য অফেন চেঞ্জ টু রিফ্লেক্ট নিউ ইনফরমেশন অন দ্যাট ইজ রিকভারেবল অ্যামাউন্ট ইউজফুল লাইফ। ধরেন আপনি একটা অ্যাসেট কিনেছেন, যে অ্যাসেটটার লাইফ টাইম আপনি মনে করেছিলেন, যে আপনার ইঞ্জিনিয়ার অ্যাসেস করে বলেছিল যে অ্যাসেটটার লাইফ টাইম যাবে। লেটস সে আপনি গাড়ির কথাই বললেন, হ্যাঁ একটা গাড়ি কিনেছেন, গাড়িটার লাইফ টাইম ধরা হয়েছে যে গাড়িটা চলবে হচ্ছে আপনার লেটস সে 5-10 বছর। সো কোনো কারণে এটা আসলে দেখলেন যে এটা আসলে আপনার গাড়ির কন্ডিশন চেঞ্জ, মানে আপনার ডিজাইন মডেল হচ্ছে অবসলিট হয়ে গেছে, এখন স্পেয়ার পার্টস পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু আপনি সেল করে ফেলবেন বা এটাকে ডিসপোজ করবেন। সো এইরকম আবার একটা মেশিন কিনলেন, লেটস সে আজ থেকে 10 বছর আগে
যেসব মোবাইল অপারেটর কোম্পানি, মোবাইল অপারেটর না, মোবাইল ম্যানুফ্যাকচারার কোম্পানি, তারা যে ফিচার ফোনের টেকনোলজি ছিল, যেটা নকিয়া বা অন্যান্য অনেক ফোনের ছিল, যেটাকে আমরা বাটন ফোন বলি বা হচ্ছে যে যেটাকে বলা হয় ফিচার ফোন, তো তখন কিন্তু অনেকেই এই মেশিনগুলো লাইফ টাইম হয়তো ধরেন 15 বছর রেখেছে, 10 বছর রেখেছে, কিন্তু দেখা গেল অ্যান্ড্রয়েড আইওএস এগুলো আসার পরে খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু ওই টেকনোলজিটা অনেকটা মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অলমোস্ট অবসোলিট হয়ে গেছে। তখন যে মেশিনটা আপনি 10 বছর ধরে ছিলেন, নিশ্চয়ই 10 বছর চলবে না, 5 বছর চলবে, সেই যে চেঞ্জটা, এটাকে এস্টিমেট চেঞ্জ বলে। অথবা আপনি ধরে রাখছেন যে এটা একটা স্ক্র্যাপ ভ্যালু থাকবে, পরে থাকলো না, অথবা যা ধরলেন তার থেকে বেশি হলো, যে অ্যাকাউন্টিং এস্টিমেটস ইজ এ এক্সাম্পল দিলে ক্লিয়ারলি বুঝবেন। আর প্রায়র পিরিয়ড এর অর্থ মানে হচ্ছে আগের পিরিয়ডে কোনো ভুল করছেন, সো এর অর্থ হয় হচ্ছে অমিশন হয়, কোনো একটা রেকর্ড করতে ভুল করে ফেলছেন, অ্যান্ড মিস স্টেটমেন্ট দ্যাট শুড নট বি অকার্ড, এমন কোনো ভুল করছেন যেটা হওয়া উচিত না, এটা কিন্তু রিট্রোস্পেক্টিভ। আচ্ছা, এবার হচ্ছে এখানে বলছে যে অ্যাকাউন্টিং পলিসি বলছে যে কনসিস্টেন্টলি ইউজ করতে হবে, অ্যাকাউন্টিং এস্টিমেটের ক্ষেত্রে বলা হচ্ছে প্রসপেক্টিভ অ্যাপ্লিকেশন, যদি চেঞ্জ আসে ফিউচার চেঞ্জ করলেই হবে, প্রিভিয়াসলি ব্যাক করা লাগবে না, কিন্তু যদি এরর হয় এররের ক্ষেত্রে বলা হচ্ছে যে রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট হবে। কেউ একজন আমাকে বলবেন যে এই কথাটার অর্থ কি, প্রসপেক্টিভ ইম্প্যাক্ট আর রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট, হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস টু টার্মস, ক্যান এনিওয়ান ভলান্টিয়ার মি, অনিক বা এনিওয়ান প্লিজ। বলবেন স্যার, স্যার রেট্রোস্পেক্টিভ মানে স্যার প্রিভিয়াস ইয়ার থেকে স্যার মানে যে ভুলটা হয়েছে স্যার এই বছর ধরে সংশোধন করব এরকম স্যার? প্রসপেক্টিভ হচ্ছে যে ভুলটা হয়েছে সেটা সামনে ঠিক করে ফেলবো, সামনে আর ভুল করব না, বাট প্রিভিয়াসলি কোনো কিছু হাত দেবো না, এটা হচ্ছে প্রসপেক্টিভ অ্যাপ্লিকেশন বা প্রসপেক্টিভ ইম্প্যাক্ট, সামনে দিব। রিট্রোস্পেক্টিভ রিস্টেটমেন্ট মানে হচ্ছে যখন ভুলটা ধরা পড়লো তখন আমি প্রিভিয়াসলি ব্যাক করে যে ঠিক করবো, এটাকে রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট বলে। সো এস্টিমেট চেঞ্জের কারণে যখন ডেপ্রিসিয়েশন অ্যামাউন্ট চেঞ্জ আসবে তখন কিন্তু প্রিভিয়াসলি কারেকশন করা লাগবে না, অনওয়ার্ড মানে ফিউচার কারেকশন করলে হবে, কিন্তু ভুল ধরা পড়লে এটা কিন্তু যত আনলেস আদারওয়াইজ ইম্প্র্যাকটিকেবল হবে, মানে এটা নর্মালি কিন্তু রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট দিতে হবে। এটা আরো সামনে আসবে আমি বলছি, কারণ কি আপনার আলটিমেটলি তো এই জিনিসটা আমি এক্সাম্পল দিব। সো অ্যাকাউন্টিং পলিসির ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টিং পলিসি সম্পর্কে বলা হলো, সঙ্গে সঙ্গে আবার অ্যাকাউন্টিং পলিসি যদি চেঞ্জ আসে তাহলে কি হবে, কি কি কারণে চেঞ্জ আসতে পারে। একটা চেঞ্জ আসতে পারে ওয়েন নিউ আইএস রিকোয়ার্ড, অন্য একটা আইএস বললো যে চেঞ্জ হবে, যেমন ধরেন একসময় আইএস 11 ছিল, আইএস 18 ছিল, এটি কিন্তু সুপারসিড করছে এটাকে, এটাকে ইয়ে করে ফেলছে, সরি বা স্যার বলতে পারি স্যার আইএস 70 জায়গায় আইএস 60 আসছে এরকম বলছে। এক সেকেন্ড, আমার এটা একটু ল্যাপটপটা বন্ধ হয়ে গেছিল, আপনার শোনা যাচ্ছে তো আমার কথা? না জি স্যার, জি স্যার শোনা যাচ্ছে স্যার, স্ক্রিনে দেখা যায় না? আচ্ছা ঠিক আছে, সরি। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, হোয়েন নিউ আইএস রিকোয়ার, আর হচ্ছে হোয়েন রেজাল্ট উইল বি মোর রিলেভেন্ট অ্যান্ড রিলায়েবল, আর রিট্রোস্পেক্টিভ অ্যাপ্লিকেশন হয়। এটার মানে হচ্ছে যেটা অনেক বলছিল, ধরেন একটা আইএস চেঞ্জ হয়ে গেছে, এখন আইএস ধরেন আইএস 18 ছিল যেটাকে আমরা রেভিনিউ রিকগনিশন বলতাম, সেখানে রিকগনিশন ক্রাইটেরিয়া আইএফআরএস 15 এ এসে কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো এই চেঞ্জের কারণে যত অ্যাকাউন্টিং পলিসি চেঞ্জ আসবে সেটাকে কিন্তু রিট্রোস্পেকটিভ অ্যাপ্লিকেশন করতে হবে, মানে আগের থেকে ঠিক করতে হবে। তার মানে আমরা এখন, কেউ একজন আমাকে সামারি বলেন তো, তিনটা জিনিস নিয়ে এখানে ডিসকাস করা আছে, একটা হচ্ছে অ্যাকাউন্টিং পলিসি অ্যান্ড চেঞ্জেস, অ্যাকাউন্টিং এস্টিমেট চেঞ্জেস, আর একটা বলা হচ্ছে আপনার, আর একটা বলা হচ্ছে প্রায়র পিরিয়ডে কোনো এরর হলে। তো কোনটার ক্ষেত্রে কি বলবেন আমাকে, কোনটা রিট্রোস্পেকটিভ অ্যাপেক্টিভ এবং প্রসপেক্টিভ এখন বুঝছেন কিনা, বুঝেছেন কিনা, সেকেন্ড বলেন কোনটা কি ইম্প্যাক্ট হবে প্লিজ। স্যার অ্যাকাউন্টিং পলিসি হবে যখন স্যার এখন একটা আইএস যখন স্যার অবসোলেট হয়ে গেছে, যখন স্যার নতুন একটা আইএস আসছে তখন, আর একটু কারেকশন করি, সেটা কারেকশন এটা অ্যাড করি, অ্যাকাউন্টিং পলিসি নরমালি নেওয়া হয়েছে যারা আইএস প্র্যাকটিস করে, আইএস এ যা যা Thank you.
আমি বলছিলাম যে হোয়াট ইজ অ্যাকাউন্টিং পলিসি। পলিসির ক্ষেত্রে ইন্টারেস্টিংলি একটা কথা আমরা বারবারই বলছি যে অ্যাকাউন্টিং পলিসি হচ্ছে যে যারা আইএস প্র্যাকটিস করে, এখন তো সবাইকে কিন্তু আইএস প্র্যাকটিস করা ম্যান্ডেটরি হয়ে গেছে, কারণ এফআরসি কিন্তু নতুন করে বলছে যে আপনার খুব কম সংখ্যক ছোট একদম মুদি দোকান বা ছোট দোকানরা আইএস অ্যাপ্লিকেশন না করলে হবে, বাট মোস্ট অফ দ্য লিমিটেড কোম্পানি যারা ব্যাংক লোন নিচ্ছে, যারা পাবলিক ইন্টারেস্ট এন্টিটি, সবাই কিন্তু আপনার হচ্ছে যে আইএস ম্যান্ডেটরি। সো বলা হচ্ছে যে আইএস যারা প্র্যাকটিস করে তাদের অ্যাকাউন্টিং পলিসি হয় অ্যাকর্ডিং টু দ্য আইএস, যতগুলো আইএস আছে সেগুলোই কিন্তু পলিসি এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অথবা এই পলিসি প্রসিডিওর ঢুকানো হয়। এখন যদি কোনো একটা অ্যাকাউন্টিং পলিসি করতে যেয়ে দেখা যায় যে আইএসএ ক্লিয়ার কিছু বলা নাই, তখন বলা আছে যে বেস্ট জাজমেন্ট করতে হবে এবং আইএস এর ফ্রেমওয়ার্ক ফলো করতে হবে। তো দিস ইজ ইউর অ্যাকাউন্টিং পলিসি। এই অ্যাকাউন্টিং পলিসি সম্পর্কে আবার একটু বললাম, এখন অনেক বলছিল যে এই অ্যাকাউন্টিং পলিসি চেঞ্জ হলে কি হবে, এটা বলছিল অনেক বলেন, এখন আমি একটু ক্লিয়ার করে দিলাম আমার। বলেন প্লিজ। আচ্ছা প্রথম হচ্ছে আবারও বলি, রিট্রোস্পেকটিভ হচ্ছে আগের বছরগুলো ঠিক করে আসতে হবে, এটা হচ্ছে রিট্রোস্পেকটিভ। আর কারেন্ট ইয়ার পর্যন্ত যা হয়েছে হয়েছে, সামনে ঠিক করাকে বলা হয় প্রসপেক্টিভ। কারেন্ট ইয়ার এবং সামনে ঠিক করাকে বলা হয় প্রসপেক্টিভ, এবং কারেন্ট ইয়ার সহ প্রিভিয়াস ইয়ার কারেকশন করাকে বলা হয় রিট্রোস্পেকটিভ। ঠিক আছে, তো ওকে এখন অনেক বলেন, সেকেন্ড পার্টটা বলেন, ইয়েটা ওই যে আপনার ওই যে আই মিন অ্যাকাউন্টিং এস্টিমেটের কথা বলেন। কিন্তু স্যার দেখা গেল যে স্যার এগুলা দুই বছর পর তেমন মার্কেট তেমন চলতেছে না, তখন তারা তো স্যার ওটা স্যার 10 বছর যে ডিপ্রেশন ধরছিল এটা তো স্যার 10 বছর ধরবে না, তখন এটা কমায় আনবে স্যার। আচ্ছা এবার বলেন প্রায়র পিরিয়ড এরর, এরর হলে কি হবে? প্রায়র পিরিয়ড মানে স্যার ওই স্যার আগের বছর থেকে স্যার যখন ঠিক করে আনবো তখন স্যার রেসপেক্টিভ এটাকে আগের পিরিয়ডে ভুল হইছে, আগের পিরিয়ডে আনবেন না, আগের পিরিয়ডে কোথাও একটা ভুল করে ফেলছেন, সেটা এই পিরিয়ডে আবিষ্কার করলেন যে আগে আপনি একটা 2100 টাকা, আপনি একটা এক্সপেন্স ছিল 2100 টাকা, 2100 জায়গায় 1200 লিখে ফেলছেন। এরকম হয় না অনেক সময়, একে জায়গায় দুই, দুই জায়গায় এক, এরকম হয় না? 2100 জায়গায় 1200 লিখে ফেলছেন, অথবা হচ্ছে যে মানে 31,000 জায়গায় 13,000 লিখে ফেলছেন, অনেক সময় না এরকম। সেরকম ভুল হলে যদি ধরা পড়ে তাহলে রিট্রোস্পেকটিভ ইম্প্যাক্ট হবে। ঠিক আছে, ওকে। আমি জিনিসটা বারবার কেন ডিসকাস করলাম জানেন, এই স্লাইডের ভিতরেই কিন্তু আপনার এই আইএস এর সামারিটা বলা আছে, আমি আরো সামনে বলবো, বাট এই জন্য একটু স্লো করে আস্তে আস্তে বললাম। সবাইকে এখন জিনিসটা বুঝছেন, কেউ যদি কোনো কোশ্চেন থাকে প্লিজ আস্ক। যেমন অনেক সহ অনেকেই বুঝে ফেলছে, যারা কথা বলছে আমি বুঝতে পারছি তারা বুঝেছেন, যারা বুঝেন নাই কাইন্ডলি একটু বলবেন যে কারা বুঝেন নাই। তাহলে ধরে নিচ্ছি সবাই বুঝেছেন। সো অ্যাকাউন্টিং পলিসি সম্পর্কে অলরেডি আমি বলেছি যে অ্যাকাউন্টিং পলিসি আর এনিথিং ফ্রম রুলস গাইডলাইন কনভেনশন প্রিন্সিপাল এন্ড সিমিলার নর্মস ইউজ টু ইউজ বাই এন্টিটিস ফর দ্য preparation of the financial statement. So be careful. Yeah, so careful if you are deciding whether to use historical cost or fair value measurement, you are basically selecting your accounting policy, not the assessing the accounting estimate. আপনি যদি ধরেন
আইএস 16 আপনাদের হয়ে গেছে, আইএস 16 এ কিন্তু বলা আছে যে আপনার দুইটা মেথড আছে, বলেন তো আইএস 16 অনুযায়ী এই অ্যাসেটের রেকর্ডিং বা অ্যাসেটের ভ্যালুয়েশনের কি কি মেথড আছে বলেন তো? স্যার কস্ট মডেল আর হচ্ছে ফেয়ার ভ্যালু মডেল, ফেয়ার ভ্যালু না রিভ্যালুয়েশন স্যার, রিভ্যালুয়েশন মডেল রাইট, ফেয়ার ভ্যালু না, এটাকে বলা হচ্ছে কস্ট মডেল আর রিভ্যালুয়েশন মডেল। ফেয়ার ভ্যালু অন্যটা জিনিস, ফেয়ার ভ্যালু মানে কি ওই রিভ্যালু করতে যে কোন মার্কেটটা ধরবেন কোন প্রাইসটা ধরবেন সেটাকে ফেয়ার ভ্যালু বলে। দুইটা, একটা হচ্ছে কস্ট মডেল আর একটা রিভ্যালুয়েশন মডেল, ঠিক আছে? তো বলতেছে যে আপনি পলিসি যখন আপনি একটা অ্যাসেটের রেকর্ডিং করবেন ভ্যালুয়েশন করবেন, তখন সেই অ্যাসেটটা কি কস্ট মডেলে কন্টিনিউ করবেন নাকি রিভ্যালুয়েশন মডেল ফলো করবেন, সেটা কিন্তু ইজ ইওর অ্যাকাউন্টিং পলিসি, নট দ্য এস্টিমেট। এস্টিমেট কোনটা, পাঁচ বছর যাবে নাকি সাত বছর যাবে নাকি দশ বছর যাবে, দিস ইজ কল এস্টিমেট। বাট হোয়াট উইল বি দ্য অ্যাকাউন্টিং মেথড ইজ ডিপেন্ড অন দ্য দ্য পলিসি, নট দ্য এস্টিমেট। এস্টিমেট ইজ ই লাইফ টাইম, কি পাঁচ বছর সাত বছর দুই বছর, ক্লিয়ার ইউসুফ? ক্লিয়ার জি স্যার। ওকে, সো এখানে আরেকটা কথা একটু বলি, তো এখন অ্যাকাউন্টিং পলিসি কিভাবে সিলেক্ট করবেন, হাউ টু সিলেক্ট অ্যাকাউন্টিং পলিসি, দি কোশ্চেন ইজ হিয়ার ওয়েদার দেয়ার ইজ এ সাম আইএফআরএস অর ইন্টারপ্রিটেশন ডিলিং উইথ ইয়োর স্পেসিফিক ট্রানজেকশন অর সিচুয়েশন অর নট। যদি এমন হয় আপনি যে পলিসিটা নিচ্ছেন, যেমন আপনি যদি অ্যাসেটের অ্যাসেটের পলিসি করেন, আপনার প্ল্যান্ড প্রপার্টি অ্যান্ড ইকুইপমেন্টের পলিসি করেন, সরাসরি তো আইএস আছে 16, এখানে তো আর কোনো গায়ে বানার কিছু দরকার নেই, সরাসরি আইএস 16 করলেই হবে, কথাটা বোঝা গেছে? তাহলে এখানে যদি থাকে তাহলে সরাসরি আইএস হবে, যদি না থাকে তখন কি হবে? ইফ দেয়ার ইজ নো স্পেসিফিক স্ট্যান্ডার্ড অর ইফ দেয়ার ইজ সাম সরি ইফ দেয়ার ইজ সাম স্ট্যান্ডার্ড অর ইন্টারপ্রিটেশন দেন ইউ সিম্পলি অ্যাপ্লাই ইট। ফর এক্সাম্পল ওয়েন ইউ অ্যাকাউন্ট ফর, আমি যেটা বলছিলাম, নিউ মেশিনারিজ, দেন ইউ অবভিয়াসলি নিড টু অ্যাপ্লাই আইএস 16 প্ল্যান প্রপার্টি ইন ইকুইপমেন্ট। ওই আমার এক্সাম্পলটা যেটা বললাম এখানেই আমরা তুলে দিয়েছি। এখন আসেন ওয়েন দেয়ার ইজ নো স্পেসিফিক স্ট্যান্ডার্ড অর ইন্টারপ্রিটেশন ডিলিং উইথ ইউ ইয়োর ট্রানজেকশন অর আইটেম, দেন ম্যানেজমেন্ট নিড টু ইউজ জাজমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট ইয়োর ওন পলিসি, বাট বি কেয়ারফুল বাট কেয়ারফুল দ্য পলিসি নিড টু বি প্রোভাইড অ্যাজ এ রিলায়েবল রিলেভেন্ট ইনফরমেশন অ্যাজ পসিবল। এবং এখানে যখন কোনো পলিসির ক্ষেত্রে স্পেসিফিক কোনো আইএস থাকবে না, তখন অ্যাকাউন্টিং যে এস্টিম এরিয়াটা আছে আমাদের ফ্রেমওয়ার্ক আছে, ফ্রেমওয়ার্কটাকে ফলো করতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? ওকে, দেন এবার একটা দেখেন, আমি একটা ছোট্ট একটা পাজেল এখানে রেখেছি, আপনারা এটা বিভিন্ন আর্টিকেলেও পাবেন। হাউ শুড ইউ ডেভেলপ ইউর অ্যাকাউন্টিং পলিসি, ফার্স্ট ইউ নিড টু লুক অ্যাট আইএফআরএস অর আইএফআরএস এর যে ইন্টারপ্রিটেশন আছে ডিলিং উইথ দ্য সিমিলার অর রিলেটেড ইস্যুস। একটা এক্সাম্পল রাখা হয়েছে, কনফিউজিং এক্সাম্পল, দেখেন ফর এক্সাম্পল ইফ ইউ আর সিলেক্টিং ইউর অ্যাকাউন্টিং পলিসি ফর এ আর্ট ওয়ার্ক, হোয়াট ইজ আর্ট ওয়ার্ক বলেন তো, আর্ট ওয়ার্কটা কি একজন বলতে পারবে, হোয়াট ইজ আর্ট ওয়ার্ক? আমরা পেন্টিং কিনি না, যেমন মোনালিসা পিকচারটা অরিজিনাল যদি, বা পাবলো পিকাসোর কোনো ছবি অথবা ভ্যানগগের কোনো ছবি, এগুলো কিন্তু লক্ষ লক্ষ ডলারে সেল হয়, ঠিক আছে? আমাদের দেশে জয়নুল আবেদিনের ছবি, রফিকুল নবীর ছবি, সো এই ধরনের যে শিল্পকর্ম সেটাকে আর্টওয়ার্ক বলে। তো একটা শিল্পকর্ম আমরা কিনে অফিসে রেখেছি, তো সেটা কি প্ল্যান প্রপার্টি ইকুইপমেন্ট হবে নাকি বলতে পারবেন কোনটা হওয়া উচিত? বলতে পারবেন ইনভেস্টমেন্ট প্রপার্টি হবে? হ্যাঁ রাইট, আপনারা দুজনই ঠিক বলছেন, কারণ কি এটা তো প্ল্যান প্রপার্টি ইকুইপমেন্টের সংজ্ঞায় পড়ে না, এটা ইনভেস্টমেন্ট ইন প্রপার্টি হবে, যদি আপনি এটাকে পরবর্তীকালে আবার মানে রেখে দিলেন, পরবর্তীকালে আবার সেল করলেন, এটা সেলও হয়, ঠিক আছে? দিস শুড নট বি অ্যাজ এ ইয়ে বলছে, তাহলে বলছে সেকেন্ড ইয়ে, তাহলে
এখানে কিন্তু বলা আছে। এরপরে বলা আছে কি, সেকেন্ড ইউ নিড টু অ্যাপ্লাই কনসেপ্ট ফ্রম দ্য কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক ফর ফাইন্যান্সিয়াল রিপোর্টিং। যে আমি কিন্তু এবারে শুরুতে আপনাদের কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক নিয়ে ডিসকাশন করেছিলাম, আমার কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক এর উপর আপনাদের এই যে ক্লাসটা আপনারা একটু ফলো করেন দেখেন। অলসো ইন অর্ডার টু হেল্প ইউ টু হেল্প ইউ ক্যান মেনি কোম্পানিজ ডু ইট রেগুলারলি। এবং সবসময় দেখা হয় যে আপনি যখনই কোনো অ্যাকাউন্টিং পলিসি করবেন রিলেভেন্ট আইনগুলো দেখে নেবেন, দেশের আইন এবং এই জিনিসগুলো আপনি দেখে নেবেন। এনিওয়ে আমরা অ্যাকাউন্টিং পলিসি নিয়ে অনেকগুলো কথা বলেছি, তারপরে একদম লাস্ট ইয়েতে বলছি when you are change your accounting policy তখন কি হবে। আমি শুরুতেই বলেছিলাম যে অ্যাকাউন্টিং পলিসি সম্পর্কে আগে বলা হয়ে গেল হোয়াট ইজ অ্যাকাউন্টিং পলিসি, এবার আসছে যে অ্যাকাউন্টিং পলিসি যদি চেঞ্জ হয় তখন কি হবে, when you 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 when can you change your accounting policy। আচ্ছা এটা দেখেন, only two circumstances when কি হয়, if the required by another IFRS, একটু আগে যেমন অনেক বলছিল বা আমিও বললাম, যখন হচ্ছে তখন তো আপনার চয়েস নেই, তখন তো আপনাকে অ্যাকাউন্টিং পলিসি অ্যাকর্ডিংলি করে নিতে হয়। IFRS যদি কোনো চেঞ্জ আসে, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড যদি ছিল অ্যাকর্ডিং টু IAS 17 সেখানে আগে দুইটা মেথড ছিল, একটাকে বলা হয় 6 ও আমার নেটওয়ার্ক বোধহয় আজকে আসলে একটু প্রবলেম করছে, কেন জানি না আমি বারবার করেই নেক্সট দিনে আসলে গ্লিচ করতেছে স্যার। হ্যাঁ আমি দেখছি বারবারই ডিস্টার্ব করতেছে, কালকে আমি আরেকটু চেষ্টা করব যে ফার্মের যে ক্লাসটা নিতে, বাসার এই নেটওয়ার্কটা প্রায় ডিস্টার্ব করে, ইদানিং আসলে একটু নেটওয়ার্কের সব জায়গায় কম। জি স্যার, ওকে স্যার। জি তো বলছি যে টু সার্কামস্টেন্সেস এখানে আছে, when you require another IFRS মানে ওই যে একটুকে বললাম উদাহরণটা, কি উদাহরণ দিলাম যে আপনি যখন ইয়ে করছেন, আই মিন লিজ ছিল অ্যাকর্ডিং টু IAS 17 লিজ ছিল অনলি অপারেটিং লিজ, আর অপারেটিং লিজ এবং ফাইন্যান্স লিজ দুইটা ছিল, বাট IFRS 16 এসে কিন্তু আর অপারেটিং লিজ থাকলো না, অনলি ফাইন্যান্স লিজ হলো, তখন this will have this will be case when you have when new IFRS আপনারা মিউট করে রাখেন, অন্যদের কথা বলবেন না। বলছে this will be case when new IAS is কি হচ্ছে, when new IAS issue IFRS issue you have to apply it mandatory, তখন কিন্তু আপনাকে apply করতে হয়। যেমন আমি লিজের উদাহরণ দিলাম, আরেকটা হয় when you when new accounting policies provide better or more relevant and relevant information in case you can apply accounting policy voluntarily, অনেক সময় তোমার mandatorily হয় অনেক সময় voluntarily হয়, যদি voluntarily হয় আর mandatory হয় এর মধ্যে change it to change আছে। এখানেই বলা হচ্ছে how to change your accounting policy, continuation হচ্ছে if you apply the IFRS and its IFRS contains some transactional guideline then you transitional guideline then you simply follow the rules of the transition provision, tar mane apnar accounting policy change hole ki hobe jodi oi IAS e bola thake tale ar apni kichu chinta korar dorkar nei, shorashori oi IAS ta follow koren, jebong IFRS 16 jokhon ashe lease jokhon ashe tokhon kintu ki korte hobe eta bola ache, otob ekhane apnar kichu korar nei. However if there is no transitional guideline guidance or you change your accounting policy voluntarily then you should apply it retrospectively. Jodi kono IAS change er khetre IAS ei bola thake kibhabe hobe tahole to kono chintar karon nei, kintu jodi apni nijer theke koren, jemon dhoren ami ekta boli je apni policy chilo hocche apni korben hocche policy chilo hocche je lifo ek shomoy ba fifo apni pore weighted average aslen, this is a apnar ekta voluntary change, tokhon apnake retrospective impact dite hobe, এটা ম্যান্ডেটরি, যখন আপনি নিজের থেকে করবেন তখন রিট্রোস্পেক্টিভ ইমপ্যাক্ট দিতে হবে, আর যদি নিজের থেকে না করেন তখন তো আসলে IAS এ বলা থাকবে কি করতে হবে।
এবার আসেন অ্যাকাউন্টিং এস্টিমেট। অ্যাকাউন্টিং এস্টিমেট সম্পর্কে বলা আছে, দিস ইজ এ ডেপ্রিসিয়েশন অর আদার এস্টিমেট, ব্যাড ডেট প্রভিশন, এগুলো আছে। এবং এক্ষেত্রে অলওয়েজ হচ্ছে প্রসপেক্টিভ হবে, এটা বলা আছে, এটা দরকার নেই। আচ্ছা, এখানে এক্সাম্পল অফ অ্যাকাউন্টিং এস্টিমেট এর ক্ষেত্রে বলা আছে ব্যাড ডেট প্রভিশন, ডেপ্রিসিয়েশন, ওয়ারেন্টি রিপেয়ার্স। এটা যদি কোনো চেঞ্জ আসে তাহলে চেঞ্জটা কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রসপেক্টিভ ইম্প্যাক্ট দিতে হবে। এরপর আসেন অ্যাকাউন্টিং এস্টিমেট এর ক্ষেত্রে, এই যে বলে দিলাম প্রসপেক্টিভ ইম্প্যাক্ট, এটার কোনো সমস্যা নেই, আমি এটা এক্সাম্পল দিয়ে দিব, এই জন্য ডিটেইল আপনাকে এখানে দেখাচ্ছি না, আমি এটা এক্সাম্পল দেখাবো এখনই। এরপর হচ্ছে অ্যাকাউন্টিং পলিসি যদি চেঞ্জ হয় তখন কিন্তু আপনাকে আসলে অ্যাকাউন্টিং পলিসি আর এস্টিমেটের, অ্যাকাউন্টিং পলিসি হলে রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট হবে আর অ্যাকাউন্টিং এস্টিমেট হলে প্রসপেক্টিভ হবে। সো এটা এটা অলরেডি বলেছি, এখানে আর ডিটেল না দেখে আমরা একটা এক্সাম্পল দেখব, মানে সরাসরি প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দেখব। এররের ক্ষেত্রে বলা আছে যে এরর যদি হয় তাহলে আর আসলে আপনার রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট হবে। এবং অনেক ক্ষেত্রে হয় কি, এটা বের করা যায় না যে কতদূর পর্যন্ত ভুল হয়েছে, কোন পিরিয়ডে ভুল হয়েছে, সেইটার ক্ষেত্রে কিছু এক্সেপশন আছে, কিন্তু মোস্ট অফ দ্য কেসে যদি এরর হয় তাহলে আপনাকে এটা ঠিক করে আসতে হবে, প্রায়র পিরিয়ড চেঞ্জ করে আসতে হবে। সো এখন আমি যদি এই এখানে এররের ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে যেটা আমি বললাম, যে এররটা যদি আপনার ম্যাটেরিয়াল কিনা, এখানে একটা ইয়ে আছে ফর্মাল, এটা দেখলেই হবে যে এরর যদি হয়, যদি এমন হয় যে ইট ইজ ম্যাটেরিয়াল, যেমন ধরেন ভুল হয়েছে 5 টাকার ভুল হয়েছে, ঠিক আছে, অনেক আপনি শোনা যাচ্ছে ক্লিয়ারলি? ওকে, তো আমার যদি একটা ভুল হয়েছে 5 টাকা 5 বছর আগে, এই 5 টাকার জন্য 5 বছর অ্যাকাউন্ট চেঞ্জ করার দরকার নেই। তো ইফ ইট ইজ ম্যাটেরিয়াল নো, তাহলে এটা দরকার নেই, কারেন্ট পিরিয়ডে 5 টাকা ভুল পেয়েছেন এই বছরে ঠিক করে ফেলেন। ইফ ইট ইজ এ ইমেটেরিয়াল তাহলে, মানে যদি ম্যাটেরিয়াল কিনা, এটা নো হলে মানে ইমেটেরিয়াল, আর ইমেটেরিয়াল হলেই আপনি প্রিভিয়াসলি ঠিক করার দরকার নেই, কারেন্ট পিরিয়ড ঠিক করেন। ইফ ইট ইজ ম্যাটেরিয়াল, লেটস সে আপনি 1 লাখ টাকার ভুল করছেন, তখন এটাকে রিট্রোস্পেক্টিভ হচ্ছে ইয়ে দিতে হবে, রিট্রোস্পেক্টিভ আপনার ইম্প্যাক্ট দিতে হবে এবং কম্পারেটিভ ফিগার চেঞ্জ করতে হবে এবং ওপেনিং ব্যালেন্স চেঞ্জ করতে হবে। এটার একটা এক্সাম্পল আছে, এই জন্য আমি এখান থেকে বলছি না। আচ্ছা, এইটার থেকে একটা বেটার এক্সাম্পল আমি আলাদাভাবে এনেছি, এটা আপনারা, আমি এই স্লাইড দিয়ে দিব, আপনারা দেখবেন। আচ্ছা স্যার, আমার একটা কোশ্চেন ছিল স্যার। বলেন প্লিজ। আচ্ছা স্যার, রিট্রোস্পেক্টিভ ভুল যখন হয়, ভুলটা তো স্যার আগের বছর হয়েছিল না স্যার? আচ্ছা স্যার, তো আগের বছর যখন ভুলটা যখন ঠিক করবো স্যার, তখন স্যার আগের বছর স্যার নেট প্রফিট স্যার এগুলো আবার চেঞ্জ হয়ে যাবে না স্যার? এই যে এটাই তো দেখাবো এখন, এখনই দেখাচ্ছি আপনাকে এটা দেখানোর জন্য। থ্যাংক ইউ ফর ইওর কোশ্চেন, ইটস ভেরি ভেরি রিলেভেন্ট কোশ্চেন, আই এম জাস্ট শেয়ারিং উইথ ইউ। আমি এখনই আপনাকে ওটা শেয়ার করবো, এই কারণেই একটা প্র্যাকটিক্যাল যেটা হয় এরকম একটা জিনিস এনেছি, ঠিক আছে, পেয়ে গেছি। আচ্ছা, এই এক্সাম্পলটা দেখলে আমার বিশ্বাস যে আপনাদের এটা ঠিক হয়ে যাবে। সো আই এম ডিসকাসিং দিস ইয়ে, আপনারা এখানে যদিও মেথডটা তো দেখেন না, মানে লিফো নাই, এটা দেখেন না, লিফো তো এখন নাই, তারপরে আমি একটু জাস্ট এক্সাম্পল আকারে এনেছি যে আপনাদের একটা বোঝানোর জন্য। হ্যাঁ, এই স্ক্রিনটা দেখা যাচ্ছে? জি স্যার দেখা যাচ্ছে। ওকে ওকে, জি স্যার, দেখেন দেখেন এই এক্সাম্পলটা খুব চমৎকার করে আপনারা বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে কি করতে হবে। স্যার আমার একটা কোশ্চেন ছিল স্যার। বলেন স্যার, আইএস 2.0 যখন পড়ি স্যার, জানতে পারি স্যার লিফো তো স্যার 2000 সাল থেকে স্যার বন্ধ করে দিয়েছে স্যার, এরকম স্যার। হ্যাঁ, কিন্তু স্যার এখন মনে করেন স্যার 2020 বছর হয়ে গেল, তবু কিন্তু স্যার মানুষ স্যার লিফো কথাটা কেন লেখে স্যার, এটাকে স্যার একবার বাদ দিলে তো হয়ে যেন স্যার। না না, ওইটা হচ্ছে কি, আপনার এটা ধরেন আপনার এই যে এটা তো একটা মেথড ছিল, হ্যাঁ, এবং এটা তো আইএসএ বন্ধ করছে, কিন্তু এটা তো এখনো আমেরিকান স্ট্যান্ডার্ডে আছে, ঠিক আছে, অনেক জায়গায় আছে। সো আলটিমেটলি তো জানার তো ক্ষতি নেই, আপনি ভালো করেই জানেন যে এটা নাই, বাট এটা তো মানে একটা মেথড তো ছিল। সো এই যাই হোক, এটা একটা ইস্যু, অসুবিধা নেই। যাই হোক, বলা হচ্ছে যে এবিসি লিমিটেড, হ্যাঁ, আনটিল নাও হ্যাজ ভ্যালুড দ্য ইনভেন্টরি ইউজিং লিফো, ওই জন্যই বলছি যে লিফো থাকলে চেঞ্জটা কি হবে সেটার জন্য এক্সাম্পলটা এনেছি। এবিসি কোম্পানি এখন পর্যন্ত, এটা একটা পুরনো কেস, বাট এটা দিয়ে লিফো যেহেতু থাকবে না, এটা জেনেই সে ফিফোতে যাবে, ফিফোতে গেলে কি হবে এই জন্যই এক্সাম্পলটা বলছি। এবিসি লিমিটেড আনটিল নাও ভ্যালুড দ্য ইনভেন্টরি লিফো মেথড, হাউএভার দ্য ফলোয়িং চেঞ্জেস ইন আইএস 2 ইনভেন্টরিজ, কি হয়েছে, টু ইউজ ফিফো লিফো মেথড হ্যাজ বিন ডিসঅ্যালাউড, এখন বলছে যে লিফো মেথডটা অ্যালাউ হচ্ছে না। এটা এক্সাম্পলটা ওই সময় 2001 সালে 2 সালের ঘটনা। তো লিফো মেথডটা যখন ডিসঅ্যালাউ হবে
তখন বলা হবে দেয়ার ফোর ম্যানেজমেন্ট অফ দ্য কোম্পানিজ ইন্টেন্ড টু ইউজ ফিফো মেথড ফর দ্য ভ্যালুইং অফ দ্য কোম্পানি স্টক। এই কথাটা বোঝা গেছে এই পর্যন্ত অনেক? জি স্যার বোঝা গেছে স্যার। ঠিক আছে, দ্য ফলোয়িং আর এক্সট্র্যাক্ট, ফলোয়িং আর দ্য এক্সট্র্যাক্টস অফ এবিসি লিমিটেড মোস্ট রিসেন্ট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বিফোর দ্য অ্যাপ্লিকেশন অফ দ্য ফিফো মেথড। কি কি ছিল দেখেন, ফিফো মেথড অ্যাপ্লাই করার আগে, এটা আগের বছরে, মানে লিফো ফলো করে কি ছিল এটা বলা আছে, আর ফিফো করলে কি হবে সেটাও বলে দেওয়া আছে। এখানে কি কি আছে দেখেন তো, এখানে দেওয়া আছে ব্যালেন্স শিটে হচ্ছে ক্যাশ এন্ড ব্যাংক ব্যালেন্স দুই বছরে 2001-2002, তারপরে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট 2001-2002। এটা আসলে আমাদের এখানে দরকার নেই, এই জন্য আমি পড়ছি না। আমার ইম্পর্টেন্ট হচ্ছে যে লিফো মেথডে ইনভেন্টরি ছিল 2001 সালে হচ্ছে 12 টাকা বা 12,000 টাকা, যাই হোক, বা 12 মিলিয়ন, এখানে মিলিয়ন দেওয়া আছে, 12 মিলিয়ন USD, আর 2002 সালে ছিল 10 মিলিয়ন USD। সো এই যে বিষয়টা ছিল এটা আপনাদের মাথায় রাখতে হবে, দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমি এটা একটু এই জন্য মার্ক করি, দাও নেক্সট সেকেন্ড, এটা আমার আমার ইম্পর্টেন্ট, আমি একটা অঙ্ক যখন করব তখন আমার জন্য ইম্পর্টেন্ট ডেটাগুলো আমি আলাদাভাবে মার্ক করে রাখছি। এবার আসেন যে সরি, ওপেনিং ইনভেন্টরি তাহলে আমার একটা ইম্পর্টেন্ট ম্যাটার, কারণ ইনভেন্টরি তো ভ্যালুয়েশন চেঞ্জ আসবে, পারচেজে কোনো সমস্যা নাই, ক্লোজিং ইনভেন্টরি চেঞ্জ আসবে, যে কারণে আলটিমেটলি প্রফিটও চেঞ্জ আসবে, ঠিক কিনা? আমি বুঝতে পারছি কথাটা? জি স্যার। ওকে, তো এখন এটা হচ্ছে ইস্যু। এবার আসেন যে স্টেটমেন্ট অফ চেঞ্জ ইন ইকুইটি কি বলা আছে দেখেন তো, এখানে ওপেনিং রিজার্ভে চেঞ্জ হবে, কারণ যখনই প্রফিটে চেঞ্জ হবে তখন ওপেনিং রিজার্ভে চেঞ্জ হবে, ঠিক আছে, নেট প্রফিটে চেঞ্জ হবে, কারণ যখনই মেথড চেঞ্জ হবে তখন কিন্তু এগুলো চেঞ্জ আসবে, ডিভিডেন্ডের কোনো ইস্যু নাই, ক্লোজিং রিজার্ভে অটোমেটিকলি চেঞ্জ চলে আসবে, যেহেতু ডিভিডেন্ড তো কোনো ইস্যু না, ক্লোজিং রিজার্ভ ওইগুলো চেঞ্জের আসবে। সো এইগুলো যে চেঞ্জ আসবে এটা কি বোঝা গেছে, আপনারা বুঝতে পারছেন কেন আমি মার্ক করলাম এগুলো? জি স্যার। কারণ ইনভেন্টরি যখন চেঞ্জ হয়ে যাবে মেথড তখন তো অটোমেটিকলি এগুলো চেঞ্জ হবে। জি। এরপর অ্যাকাউন্টিং ট্রিটমেন্ট, এটা তো গেলো প্রবলেম বলেছি, প্রবলেমের শেষে আরেকটা জিনিস বলা আছে যে এই যে ফিফো ইনভেন্টরি ভ্যালু করবেন ফিফো অনুযায়ী হয়ে যাবে হচ্ছে এইটা, কি এটা, আমি এটা অন্য কালার করি, এটা সবুজ কালার করে দিই, এই সরি, এই দেখেন কি চেঞ্জ আসলো দেখেন, এটা এটা কোন সাল, 2002, এখানে কত ছিল, 2002 এখানে কত ছিল দেখেন, 2002 আপনার ক্লোজিং ইনভেন্টরি ছিল কত, 10, ঠিক আছে, এখানে কত আছে, 12, আচ্ছা 2001 এর ক্লোজিং ছিল কত আগে ফিফোতে, 12, এখানে আসছে কত, 13, ঠিক আছে, এখানে আসছে কত, 13, ওকে। সো এই জিনিসটা কিন্তু, আর এবার একটা বলেন তো, যদি 2001 এর ক্লোজিং যদি 12 হয়, 2001 এর ওপেনিং কত বলেন তো, 10 স্যার, না না, এখানে এটা যদি, এটা যদি ক্লোজিং হয়, তাহলে এটা হচ্ছে পরের বছর ওপেনিং, ঠিক আছে, দেয় আছে, এই যে এখানে দেয় আছে, ওই যে কোনো ইয়ে করার দরকার নেই, দেয় আছে, সেটা হচ্ছে ক্লোজিং ইনভেন্টরি হচ্ছে যে ওপেনিং ইনভেন্টরি ছিল 2001 এ হচ্ছে 8, ক্লোজিং এ 12, এই 12 আবার এর ওপেনিং চলে গেছে এর 10, তো এখন আলটিমেটলি তাহলে কি ছিল বলেন তো, 8, 12 আর 10, তার মানে এইখানে আমি এইখানে লিখে ফেলি তাহলে পাশাপাশি লিখলে চলবে, এখানে সরি আনডু করি এক সেকেন্ড, এখানে হচ্ছে আপনার এর পাশে আমি দেখে দিই, এখানে কত দেখলাম আপনার, এই লিফোতে কত ছিল, লিফোতে কত কত ছিল, 12 জায়গা ছিল 10, হ্যাঁ 12 জায়গা ছিল 10, ওকে, আচ্ছা 13 জায়গা ছিল 12, আর হচ্ছে 10 জায়গা ছিল 8, বুঝাইতে পারছি আমি আপনাকে, এগুলো সব পরেরটা হচ্ছে লিফো মেথডে, এটা হচ্ছে লিফো মেথডে ছিল, লিফো মেথডে এটা ছিল, ঠিক আছে, ওকে, পরে ব্র্যাকেট গুলো লিফো মেথডে আর বাইরের গুলো হচ্ছে ফিফো মেথডে, ওকে। তাহলে এবার বলেন আপনি যে এই জিনিসটা ছিল হচ্ছে লিফো মেথডে, তাহলে একটু চেঞ্জের কারণে ইম্প্যাক্ট পড়বে না, বোঝা গেছে তো,
যদি ইম্প্যাক্ট পড়ে তাহলে এবার আসেন, এবার আসেন তাহলে এই এই চেঞ্জগুলোর কোথায় ইম্প্যাক্ট ফেলবো? ইনকাম স্টেটমেন্টে পড়বে, ব্যালেন্স শিটে পড়বে। ওকে জি স্যার। তাহলে এখানে বলেন তো এই জায়গাটাতে কি হবে, এই জায়গাটা চেঞ্জ আসবে কিনা? এই জায়গাটা চেঞ্জ আসবে, মেথড তো চেঞ্জ হয়েছে। এটা ভ্যালুয়েশন ছিল কি অনুযায়ী? এটা ভ্যালুয়েশন ছিল হচ্ছে লিফো অনুযায়ী। এটা ফিফো করলে চেঞ্জ আসবে না? জি স্যার চেঞ্জ আসবে। তাহলে কত কত হবে? এই বারোর জায়গা হবে ১৩, দশের জায়গা হবে ১২, ঠিক আছে? এই যে আপনি কি শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছি স্যার। আপনার বারো হচ্ছে ১৩ আর ২০১০ এ ৮, আর আমি এখানে কি আনছিলাম? ক্লোজিং যদি বলি, ক্লোজিং ইনভেন্টরি ভুল করছি কিনা দেখেন, ক্লোজিং ইনভেন্টরি এনেছিলাম হচ্ছে ২০১২ এনেছি, আর ২০০০ ক্লোজিং ছিল হচ্ছে ১০ এনেছি, আর এখানে ছিল হচ্ছে ৮ আমি এখানে পেয়েছি। এই যে এটা হচ্ছে ২০০১ এর ওপেনিং, মানে হচ্ছে ২০০০ সালের হচ্ছে ক্লোজিং। তো ২০০০ সালের ক্লোজিং হচ্ছে এখানে কই লিখছি ৮, ঠিক আছে? এই যে ৮, ঠিক আছে? তাহলে এবার আসেন, তাহলে এই সিম্পল আপনার এই জায়গায় ১২ জায়গায় ১৩ বসাইলেই হবে। এই যে ১২ জায়গায় ১৩ বসছে, জি স্যার বুঝছি স্যার, ঠিক আছে? আর ৮ এর জায়গায় ১০ বসছে, ওকে ওকে। আর ক্লোজিং এ দেখেন, ক্লোজিং এ এইটার ক্লোজিং যখন ১৩ বসছে, এর ওপেনিং এ ১২, আর এটার এটার হচ্ছে এই আপনার হচ্ছে চেঞ্জ আসছে। তার মানে এই জায়গাগুলো কিন্তু আমি নতুন করে আইএস অনুযায়ী চেঞ্জ করে ফেলছি, কারণ এখানে এই জায়গাগুলো চেঞ্জ আসছে। ফলে চেঞ্জ আসার পর কি চেঞ্জ আসছে বলেন তো? আগের ওইখানে টোটাল কস্ট অফ গুডস সোল্ড কত ছিল? এখানে মনে আছে আপনার টোটাল কস্ট অফ গুডস সোল্ড ছিল ৫০ টাকা, এখানে ছিল ৪০ টাকা, এখন কত হয়ে গেছে? ৪৯, ৪১। তাহলে কস্ট অফ গুডস সোল্ড যদি ১ টাকা বাড়ে, তাহলে এখানে ২০০১ এর প্রফিট বাড়বে না কমবে? কমবে, কমবে। তাহলে এখানে প্রফিট ছিল কত? আগে কত প্রফিট ছিল? ২০০১ এর প্রফিট ছিল কত? ২০০১ এর প্রফিট দেখেন তো, এই যে ২০০১ এর হচ্ছে প্রফিট কি এখানে আছে? আচ্ছা এই যে এখানে দেখেন, এই যে আপনার নেট প্রফিট ছিল কত ২০০০ ছিল কত? ৩১, হ্যাঁ কত ছিল নেট প্রফিট ২০০২ ছিল কত? ৩০ টাকা, এখন কত হবে? কত হবে? ৩১ টাকা, ৩১ টাকা হলো বলুন তো, কেন ৩১ টাকা হলো? কারণ এই যে কস্ট অফ গুডস সোল্ড কমে গেছে, ঠিক আছে? কস্ট অফ গুডস সোল্ড আগে ছিল ৫০, এখন হচ্ছে ৪৯ হয়ে গেছে, আর এখানে কস্ট অফ গুডস সোল্ড ছিল ৪০, ৪১ হয়ে গেছে। তাহলে এখানে যে ছিল ২০ টাকা, এখানে ১৯ টাকা হয়ে গেছে, বুঝছেন? ১০ টাকা, জি স্যার, ওকে। আর সেই অনুযায়ী যেহেতু এখানে এখানে ১৯ টাকা হওয়ার কারণে আপনার ক্লোজিং, এখানে দেখেন ক্লোজিং হচ্ছে এই রিজার্ভ ছিল এখানে কত টাকা? ক্লোজিং ছিল হচ্ছে আপনার ৪০ টাকা, এখানে কত আসছে? ক্লোজিং লেভেল ৪০ টাকা, কারণ হচ্ছে ওপেনিং রিজার্ভও চেঞ্জ হয়েছে। কেন রিজার্ভ চেঞ্জ হয়েছে বলেন তো? ওপেনিং রিজার্ভ কিভাবে চেঞ্জ হইলো? কারণ ওপেনিং রিজার্ভ চেঞ্জ হয়েছে হচ্ছে দেখেন, এইখানে আপনার ফিফোতে মেথড ছিল কত, এই যে ইয়ে কত ছিল আপনার হচ্ছে ৮ টাকা, এখানে ১০ টাকা আসছে, ১০ মিলিয়ন। সো এই ১০ মিলিয়নের কারণে ২ টাকা কিন্তু পজিটিভলি চেঞ্জ আসছে। সো প্রত্যেকটা যখনই কোনো ইনভেন্টরি চেঞ্জ আসবে, আপনাদেরকে মাথায় রাখতে হবে ইনভেন্টরির ভ্যালুয়েশন মেথড চেঞ্জ আসলে ইনভেন্টরির কারণে হচ্ছে ক্লোজিং ইনভেন্টরি চেঞ্জ আসবে, ওপেনিং ইনভেন্টরি চেঞ্জ আসবে, নেট প্রফিটে চেঞ্জ আসবে, আর নেট প্রফিটে সরি সিওজিএস এ চেঞ্জ আসবে, কনসিকুয়েন্সলি নেট প্রফিটে চেঞ্জ আসবে এবং পরবর্তীকালে রিজার্ভে চেঞ্জ আসবে। এই কথাটা কি বোঝা গেছে কিনা আমি যেটা বললাম? মানে ইনভেন্টরি রিলেটেড হিট কোথায় কোথায় হয়? একটা হচ্ছে যে ক্লোজিং ইনভেন্টরি, ওপেনিং ইনভেন্টরি যদি মেথড চেঞ্জ হয়,
তারপরে চেঞ্জ আসে হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড, আর কস্ট অফ গুডস সোল্ড চেঞ্জ আসলে নেট প্রফিট, আর নেট প্রফিট চেঞ্জ আসলে রিজার্ভে চেঞ্জ আসবে। সো এই জায়গাগুলোই এই অঙ্কটায় দেখানো আছে, যেটা অনেকে আমাকে কোশ্চেন করছিলেন যে স্যার যদি রিট্রোস্পেক্টিভ ইম্প্যাক্ট হয় তাহলে তো আপনার প্রিভিয়াসলি যে ঠিক করতে প্রিভিয়াস চেক করলে সব চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জটাই দেখানোর চেষ্টা করেছে। এখানে একটা নোট দিয়ে দিই, এটা আপনারা দেখলেই বুঝবেন, এটা প্রিন্ট করে নিয়ে একটু দেখেন, এটা ওই দুই পাতায় হয়, বারবার মানে উপর নিচে উপর নিচে করতে হচ্ছে, প্রিন্ট করে পাশাপাশি রাখলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে রকেট সায়েন্স না, ইজ এ ভেরি ইজি সাম ম্যাথ। এখানে বলা হচ্ছে নোট দ্যাট দ্য চেঞ্জ ইজ অ্যাপ্লাইড টু দ্য বোথ কারেন্ট পিরিয়ড অ্যান্ড প্রায়র পিরিয়ড কম্পারেটিভ অ্যামাউন্টস প্রেজেন্টেড, এবং রিট্রোস্পেক্টলি চেঞ্জ আসছে, ঠিক আছে, এটা একটা জিনিস। আর the nature of the change in the accounting policy must be disclosed. এর বাইরে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শুধু এটা চেঞ্জ করলেই হবে না, ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার যেটা দিতে হয়, নোটস টু দ্য ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটা হয়, সেখানে আপনাদের কি করতে হবে, আপনাদেরকে কিন্তু হচ্ছে এই নোটটা দিয়ে দিতে হবে, দ্য নেচার অফ দ্য চেঞ্জ ইন অ্যাকাউন্টিং পলিসি মাস্ট বি ডিসক্লোজ ইন দ্য ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অফ এবিসি লিমিটেড, এটা আপনাকে চেঞ্জ করে দেখাইতে হবে। আমি তো দেখা দিলাম যে প্রত্যেকটা অ্যামাউন্ট খালি রিপ্লেস করবেন, অ্যামাউন্ট রিপ্লেস করলে তো যোগ বিয়োগ তো আর কোনো ব্যাপার না, বুঝছেন না, আপনার যত জায়গায়। হ্যাঁ ঠিক আছে, এটা ইজ ভেরি ইজি। আচ্ছা এবার আপনি আসেন যে আর একটা ছোট্ট এক্সাম্পল আমরা দেখতে পারি, সেটা হচ্ছে আমি আর একটু দেখাই, এটা তো মানে আপনার জন্য খুব ইজি, মানে কঠিন কিছু না। আর একটু এক্সাম্পল দেখাই এক সেকেন্ডে, সেটা হচ্ছে সরি আর একটা এক্সাম্পল একটু দেখাতে চাই, সেটা হচ্ছে ওটা আপনি মেইলে, আমি লুইনকে বলবো যে মেইলে দিতে, আমি লুইনকে আপনি ফরওয়ার্ড করে রাখতে সেও আপনাকে পাঠিয়ে দিবে। আচ্ছা এবার আরেকটা জিনিস দেখেন, এবার আপনাদের একটু নলেজ টেস্ট করবো যে আপনারা জিনিসটা বুঝেছেন কিনা, আমি এটা বোঝার জন্য আপনাকে একটা নলেজ টেস্ট করতে চাই। আচ্ছা আমি কয়েকটা কোশ্চেন করবো আপনাদেরকে, কোশ্চেন অ্যান্সার আপনারা দিবেন। এক্সাম্পল ওয়ান, হ্যাঁ আচ্ছা এবার এই কোশ্চেনটা একটু পড়িয়ে আপনারা একটু অ্যান্সার দিবেন। কোশ্চেনটা হচ্ছে, দেখা যাচ্ছে কোশ্চেনটা? জি স্যার। কোশ্চেনটা বলছি আমি এখানে যে দা এক্সাম্পল ওয়ান, হুইচ ওয়ান অফ দিস চেঞ্জেস উড বি ক্লাসিফাইড অ্যাজ এ চেঞ্জ ইন দ্য অ্যাকাউন্টিং পলিসি অ্যাজ ডিটারমাইন্ড বাই আইএস 8, ঠিক আছে। তার মানে কোশ্চেনটা সহজ কথা বলছে যে এর ভিতরে কোনটা IS 8 অনুসারে চেঞ্জ ইন অ্যাকাউন্টিং পলিসি হবে। ফার্স্ট এ, এতে বলছে ইনক্রিজ দ্য অ্যালাউন্স অফ ডাউটফুল ডেট ফ্রম 6% টু 8% অফ আউটস্ট্যান্ডিং ডেট। আমরা যে আমাদের যে বাকি আছে, বকেয়া আছে, লোন আছে, তার উপরে অ্যালাউন্সটা 6% থেকে 8% করা হলো, এটা অপশন ওয়ান। অপশন টু বলছে চেঞ্জ দ্য মেথড অফ ভ্যালুইং ইনভেন্টরি ফ্রম ওয়েটেড অ্যাভারেজ কস্ট টু ফার্স্ট ইন ফার্স্ট আউট। সি বলছে চেঞ্জ দ্য ডেপ্রিসিয়েশন অফ প্ল্যান্ট অ্যান্ড ইকুইপমেন্ট ফ্রম রিডিউসিং ব্যালেন্স টু স্টেট লাইন ডেপ্রিসিয়েশন অন কস্ট। আচ্ছা চেঞ্জ দ্য ইউজফুল ইকোনমিক লাইফ অফ দ্য প্ল্যান্ট অ্যান্ড ইকুইপমেন্ট ফ্রম 6 ইয়ার্স টু 8 ইয়ার্স। এবার আপনি কি বলেন স্যার? বি নাম্বার স্যার, বি নাম্বার হবে, ইয়ার্স বি নাম্বার স্যার, আর ইয়ার্স ডেভারেজ থেকে ফ্রি ফর হবে, একাধিক হতে পারে। হ্যাঁ এজন্য আর একটু চিন্তা করে বলেন, একাধিক হতে পারে স্যার, দ্য ডেপ্রিসিয়েশন অফ স্যার বি ইয়ার্স ইয়েলো পলিসি আর এ আর ইয়েলো এস্টিমেট। উনি যেটা বললো এটা একমত আপনারা? জি স্যার, বিএসসি, জি স্যার, বিএসসি হচ্ছে আসলে ঠিকই বলছেন যে বি এবং সি যেটা হচ্ছে যে আপনার ওই যে স্টেট লাইন থেকে ডেপ্রিসিয়েশন, এই দুইটা হবে হচ্ছে, এই দুটো হবে হচ্ছে পলিসি, আর এই দুটো হবে
এস্টিমেট ওকে ইউ আর অ্যাবসলিউটলি কারেক্ট হ্যাঁ এবার আসেন আরেকটা জিনিস দেখি তো এইটা একটু দেখেন তো এখানে কি বলা হচ্ছে সেটা হচ্ছে এক্সাম্পল টু ইন হুইচ টু অফ দ্য ফলোয়িং সিচুয়েশন ক্যান বি চেঞ্জ ইন দ্য অ্যাকাউন্টিং পলিসি বি মেড বাই অ্যান এন্টিটি কি হতে পারে ইফ এ ফিউ অ্যাকাউন্টিং পলিসি উড বি শো মোর ফেভারেবল রেজাল্ট হ্যাঁ আচ্ছা ইফ নিউ অ্যাকাউন্টিং পলিসি রেজাল্ট ইন মোর রিলায়েবল অ্যান্ড রিলেভেন্ট প্রেজেন্টেশন অফ দ্য ইভেন্ট অফ দ্য ট্রানজেকশন ইফ দ্য চেঞ্জ ইন দ্য রিকোয়ার্ড বাই অ্যান আইএফআরএস ইফ দ্য কোম্পানি if the company thinks the new accounting policy would be easy to report sir brc sir eta to je songai lekha chilo sir brc kokhon change kora jabe dui ta point chilo okay okay good good thik ache okay acha fine apnara to apnara dekhen ei je amra je bolchi na ashole jinish ta kothin na amra ektu dekhte hobe monojog diye ওই যে একটু আগে অনেক যেটা বললো না ওই ম্যাথ গুলো সবই আপনি পারবেন আসলে বেসিক নলেজ থাকলে অঙ্ক কোনো ব্যাপার না যোগ বিয়োগ তো মিলাইতে পারবেন দ্যাট ইজ আচ্ছা এবার তিন নম্বরটা বলেন তো তিন নম্বরটা বলা হচ্ছে হুইচ টু সার্কামস্টেন্সেস আর আউটলাইন ইন আইএস 8 অ্যাজ এ অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেবল রিজন টু চেঞ্জ দ্য অ্যাকাউন্টিং পলিসি টু শো ও সেটা তো পড়লাম তো একটু আগে এটা কি একই জিনিস হলো আচ্ছা টু শো দ্য বেস্ট পসিবল রেজাল্ট ফর শেয়ার হোল্ডার ইফ দ্য চেঞ্জ রেজাল্ট ইন মোর রিলায়েবল অ্যান্ড রিলেভেন্ট আর হচ্ছে ইফ দ্য ট্যাক্স ল ইজ ইন দ্য কারেন্ট চেঞ্জ ইফ দ্য আইএফআরএস বিআরডি স্যার বিআরডি সো দিস আর দ্য বেসিক ইয়ে আপনারা আমার মনে হয় যে আরেকটা এক্সাম্পল দেখি একটু আচ্ছা এখানে একটা দেখেন এখানে একটা জিনিস আছে সেটা হচ্ছে এই এবার ঠিক আছে দেখেন বলা হচ্ছে এক্সাম্পল 4 আমাদের এই ইয়ার 4 বলা হচ্ছে এ পিস অফ প্রপার্টি প্ল্যান্ট এন্ড ইকুইপমেন্ট কস্টিং লেটস সে ইয়ে এটাকে কি কারেন্সি বলে ইউরো 24,000 হ্যাঁ এন্ড ইট ইজ টু বি রিটেন অফ ওভার 8 ইয়ার্স এন্ড ইট ক্যান বি রিটেন অফ ইউজিং ডিফারেন্ট ডিপ্রিসিয়েশন মেথড সাচ অ্যাজ স্ট্রেট লাইন রিডিউসিং ব্যালেন্স সাম অফ ইয়ার ডিজিট মেথড ইটিসি হুইচ অফ দ্য ফলোয়িং রিলেটেড অফ দ্য অ্যাকাউন্টিং পলিসি অ্যান্ড হুইচ রিলেট টু চেঞ্জ ইন অ্যাকাউন্টিং এস্টিমেট বলেন এর ভিতরে কি হবে কোনটা হবে অ্যাকাউন্টিং এস্টিমেট কোনটা হবে অ্যাকাউন্টিং পলিসি এই দুটোই এর ভিতরে আছে অ্যাকাউন্টিং এস্টিমেট হবে স্ট্রেট লাইন স্যার না না আমি অ্যাকাউন্টিং এস্টিমেট হবে হচ্ছে কত বছর কত বছরের অ্যাকাউন্টিং এস্টিমেট আর ওই স্যার ডিপ্রিসিয়েশন মেথড গুলোর চয়েস এটা হবে অ্যাকাউন্টিং পলিসি দেখেন তো তাই বলা আছে কিনা চয়েস অফ দা মেথড অফ ডিপ্রিসিয়েশন উড বি এস্টিমেট এস্টিমেশন টেকনিক হ্যাঁ হোয়ার ইজ দা পলিসি অফ রিটেন অফ দা কস্ট অফ নন কারেন্ট অ্যাসেট অর ওভার দা ইউজফুল লাইফ ওভার দা অ্যাকাউন্টিং পলিসি এস্টিমেট টেকনিক দেয়ারফর ইমপ্লিমেন্টেড মেজারমেন্ট অ্যাসপেক্ট অফ অ্যাকাউন্টিং পলিসিস আচ্ছা ওই যে এস্টিমেটেড টেকনিক আপনি এটা কি টেকনিক যেটা আছে ধরেন এটা কি কোন মেথড ইউজ করবেন বা কিভাবে করবেন দিস ইজ ইজ অ্যাকাউন্টিং পলিসি আর কত বছর ধরবেন কত পার্সেন্ট করবেন দিস ইজ ইয়োর কি অ্যাকাউন্টিং এস্টিমেট বোঝা গেছে জি স্যার ওকে